আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শান্ত আছি আপনাদের সাথে। তো আজ আমি আমাদের দেখাবো গাড়ির হর্ন বাজে না। তো এই যে আমি হর্নে চাপ দিচ্ছি, কোনো হর্ন বাজতেছে না। এটাতে হর্নটা ঠিক করার চেষ্টা করব। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণটুকু দেখেন তাহলে আপনারা নিজেরাই আপনাদের হর্ন ঠিক করতে পারবেন, কিভাবে গাড়ির হর্ন ঠিক করতে হয়, যদি হর্ন কেটে যায় এগুলিকে আসে বিষয়ে আপনারা সব কিছু শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কাটাকাটি করবেন না। হয়তোবা একটু দরকারে আপনারা অনেক কিছুই কাজ করবে, একটু মনে করি যে একটু দরকারে আপনারা অনেক কিছু। তো আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কে লাইক দিন একটি, আর কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের দরকারি মতামত। তাড়াতাড়ি কর। ওই পিকটা কি করবো জানোস? ভিডিও থাম্বনেলে থাকবো। লাখ লাখ মানুষ তোর এই ভিডিও। আমি এই যে ইউটিউবে ভিডিও ছাড়ছি না, বিপিতে কইছি সাবস্ক্রাইব দে মাথা ওর মাইরা মরে, তারপরে সাবস্ক্রাইব করে দিয়ে আচ্ছা বলা। যেটা খোলার পর এখানে দেখতেছি যে আমার এই যে ক্লিপটা দেখতেছেন, এই ক্লিপটা ছিঁড়া, এই যেটা এই ক্লিপটা হয়ে গেছে ছিঁড়া, তাই হর্নটা বাজেনি। তাই এখন এই জিনিসটা আমরা চেঞ্জ করব। সো গাইস, আমি এখন একটা ক্লিপ নিলাম। তো এই ক্লিপটা লাগাচ্ছি আপনার নর্মাল একটা ক্লিপ। এই ক্লিপ কত পাওয়া যাবে দোকানে? 10টা না? 10টার ভিতরে একটা ক্লিপ পেয়ে যাবেন। 20 টাকাটা অনেক ভালো। 10 টাকার ভিতরে পেয়ে যাবেন, 10-20 টাকার ভিতরে। তো এই ক্লিপটা আপনার দেখেন যেভাবে করতেছে এইভাবে আপনাকে ঠিক মতন করতে হবে। তো ক্লিপটা ওইখানে অ্যাড করছি। এই হারামজাদায় এতগুলি ছিল, সেই হারামজাদা একটাও দিল না আমারে, অনেক কাহিনী করছে। আল্লাহ তো দোয়া করে যেন না বাজে। বল কো বল কি যে এটা লাগাইছো এটা বাজানো না, ওটা রেখে দিই আমি। তাহলে তোমার ক্লিপটা ভালো হয়ে যায়। ওমা আয় আয় তাড়াতাড়ি কর। আরে এত ফাজিল কাজ কামার একদম শর্টকাটের ভিতর। আমি সাবস্ক্রাইব করছি না, 10 টাকা দেবো তাড়াতাড়ি। সাবস্ক্রাইব কর, 1 টাকা দেবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা ভিডিওটি দেখতেছেন, যদি নতুন হয়ে থাকেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটিও দেখবেন। হ্যাঁ, চ্যানেল না রে, চ্যানেল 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 সব বেরো খাইছিলাম, এত খাইছিলাম। চুরি করে জায়গা দিতে পারে রে বেটা, ব্যস্ত হতাম না 200 টাকা।
আচ্ছা এই যে ভিডিও যে করে ওরা কি আগে ভিডিও করে পরে সারে না ওই যে এমনি যে রাইট ভিডিওটা করে তো লগে লগে ইউটিউবে সাইডে সাইডে ভিডিও করা যায় না না আরে করা যায় তো ওটা লাইভ হ্যাঁ ওই বেটা ঘুরা ওইদিকে হয় না নষ্ট তাও কাজে লাগবো শালা তোর দেন দেন আমার তো দিয়ে হরেন হরেন ক্লিপ রাইখা দিন সো গাইস এইরকম বাটপার থেকে একটু সাবধান থাকবেন ভিডিও কি খালি করে এই হের ভিডিও রাখা না হের ভিডিও এই যে আমাদের সুন্দর আলী ওই যে গেল গা তোর বাচ্চা বাচ্চা কয় এটা দেখি দেখো জায়গা দূর মাদার দুধ লাগে ফাইজলামি করতেছ বাহাসো দাই তো এই ছিল আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই না শেয়ার করতে ভুলবেন না এতটুকু রাখতেছেন নেক্সট টাইম আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ